আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনাদের মাঝে আবার এক অসাধারণ টিপস নিয়ে হাজির হলাম। তো আপনারা যারা নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন দেখে নেওয়া যাক। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যেতে হবে আপনাদের ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চে লিখবেন FTMR পার্টি লিখে সার্চ দিবেন। দেওয়ার পর আপনাদের যে প্রথমেই অপশনটি আসবে এটিতে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন নাম রিংটোন মার্ক, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করবো, এখানে অ্যাড আসবে, এটা ক্রস চিহ্ন